সকলে কেমন আছেন? সবাইকে আসসালামু আলাইকুম। তো বেশ আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এমন একটা অ্যাপের সাথে পরিচয় করে দেব যে অ্যাপটার মাধ্যমে আপনারা শুধুমাত্র আপনাদের মোবাইলে লিখবেন সেটা রিংটোন হয়ে যাবে। তো বেশ আপনারা অনেকেই আপনাদের ফোনে রিংটোনগুলোকে কাস্টমাইজ করতে চান, বিভিন্ন রকমের আপনাদের নামে রিংটোন তৈরি করতে চান, কিন্তু আপনারা অনেকে পারেন না। অনেকে আবার গুগলে সার্চ করেন কিন্তু তারা কিন্তু ঠিকভাবে কিন্তু রিংটোন মডেল মতো কিন্তু পান না। তো বেশ আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো আপনি যেটা লিখবেন সেটাই রিংটোন হয়ে যাবে এবং আপনি সেটা ছেড়ে আপনার ফোনে রিংটোন হিসেবে সেভ করতে পারেন। তো বেশ এই জন্য আপনারা এই ভিডিও সম্পূর্ণ দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই ভিডিও শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। তো চলুন আজকে ভিডিওটা শুরু করি। টেকনোলজি সম্পর্কে ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন বাংলা 360 চ্যানেলকে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে থাকে কষ্ট করে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন আর পারলে ভিডিওটি শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। তো ভিউয়ার্স, এই জন্য আপনাদেরকে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। অ্যাপটি কীভাবে ডাউনলোড করবেন এর জন্য আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আপনারা যদি ভিডিওটা সম্পূর্ণ না দেখেন তাহলে আপনারা কিছু বুঝতে পারবেন না। তো বেশ আমি অ্যাপটি অলরেডি ডাউনলোড করে ফেলছি। অ্যাপটি ডাউনলোড করার জাস্ট আপনি ইনস্টল করবেন, ইনস্টল করার পর ওপেন দিবেন। ওপেন দেওয়ার পর আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে। তো বেশ আমরা একটু অপেক্ষা করি। তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তারপর আপনারা সবগুলো এখান থেকে অ্যালাউ করে নেবেন। অ্যালাউ করে নিলে তারপর আপনাদেরকে একটু পেজ ওপেন হবে। তারপর আপনারা এখানে দেখতে পারবেন মাই নেম রিংটোন, তারপর মাই নেম ওয়ালপেপার। তো এখান থেকে আমি মাই নেম ওয়ালপেপারে কিছু বলবো না, আপনারা এগুলো দেখে নিতে পারেন। তো আমি জাস্ট কথা বলবো মাই নেম রিংটোন আপনারা কীভাবে লিখে আপনারা এখান থেকে রিংটোন তৈরি করবেন। তো এই জন্য জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা জাস্ট এগুলো অ্যালাউ করে নেবেন। তো বেশ আমি অলরেডি অ্যালাউ করে নিলাম। অ্যালাউ করে নেওয়ার পর আপনাদের একটু পেজ ওপেন হবে। তারপর আপনারা জাস্ট এগুলো সবগুলো অ্যালাউ করে নেবেন। অ্যালাউ করে নেওয়া হয়ে গেলে তারপর আপনাদেরকে এরকম একটা পেজ ওপেন হবে। তারপর আপনারা এখান থেকে ল্যাঙ্গুয়েজগুলো চেঞ্জ করতে পারেন। এখানে আপনারা ল্যাঙ্গুয়েজ দেখতে পারেন কানাডা, ফ্রান্স এখানে দেখতে পারেন, তারপর জার্মানি এখানে ল্যাঙ্গুয়েজগুলো আছে। তারপর মাই নেম রিংটোন লিস্ট আপনারা যদি কোনো রিংটোন তৈরি করেন এগুলো এখানে থাকবে। তারপর হচ্ছে যে ক্রিয়েট নিউ আপনারা এখান থেকে নতুন এখান থেকে তৈরি করতে পারেন। তো বেশ এখানে আসার পর আপনাদের সর্বপ্রথম এখানে দেখতে পাচ্ছেন অ্যাড, এখানে জাস্ট ক্লিক করে নান করে দিবেন। এখানে নিচে দেখতে পাচ্ছেন অ্যাড, এখানে ক্লিক করে নান করে দিবেন। তারপর আপনারা এখানে এন্টার নেম। তো এখানে আপনারা কী নামে আপনারা রিংটোনটা সেট করতে চান আপনারা ওই নামটা এখানে জাস্ট দিবেন। তো বেশ আমি একটা নাম দিতেছি। তো আমি এখান থেকে দিলাম নাসির ভাই কল রিসিভ করুন। তো আমি জাস্ট এটা দিলাম। আপনারা চাইলে আরও অনেক কিছু দিতে পারেন। তো ইমার্জেন্সি কল বা আপনারা যে কোনো কিছু আপনারা এখান থেকে লিখে দিতে পারেন। জাস্ট আমি এটা লিখে দিলাম। এটা লেখা হয়ে গেলে আপনারা জাস্ট প্লে বাটনে এখান থেকে এখানে সবগুলো 100% করে দেবেন। তারপর আপনারা চাইলে এখান থেকে প্লে করে শুনতে পারেন। নাসির ভাই কল রিসিভ করুন। তো বেশ দেখতে পাচ্ছেন যে এখানে নাসির ভাই কল রিসিভ করুন এটা হয়ে গেছে। তো তাদের যদি কোনো ফানি টোন বানাতে চান আপনারা এখান থেকে টোনগুলো দিতে পারেন। তো আমি একটা টোন লিখে দিতেছি। তো বেশ আমি এখানে অনেকগুলো এখানে লিখলাম। তারপর আমি জাস্ট আপনাকে প্লে করে মিস্টার নাসির আপনার কল আসছে, তাড়াতাড়ি কল রিসিভ করুন। তো আপনি এখান থেকে যেটা মন আপনারা সবগুলো এখানে লিখতে পারেন, সেটা কিন্তু রিংটোন হয়ে যাবে। তারপর আপনারা সেটা এখান থেকে সেভ করে নিতে পারেন। তো বেশ এখানে আমরা অলরেডি সেভ করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন যে প্লিজ ওয়েট ক্রিয়েটিং রিংটোন, এখান থেকে রিংটোনটা ক্রিয়েট হচ্ছে। তো একটা আমাদের অলরেডি সেভ হয়ে গেছে। আপনারা সেটা এখান থেকে শুনে নিতে মিস্টার পারেন। নাসির আপনার কল আসছে, তাড়াতাড়ি কল রিসিভ করুন। তো দেখতে পাচ্ছেন যে আমাদের রিংটোনটি অলরেডি তৈরি হয়ে গেছে। এখন যদি আপনারা আপনাদের ফোনে রিংটোনটা সেভ করতে চান দেখতে পাচ্ছেন সেট অ্যাজ এ রিংটোন, আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদের কন্ট্রাক্ট নাম্বার এবং কি আপনারা চাইলে সেট ডিফল্ট রিংটোন, যে আমাদের ডিফল্ট রিংটোনটা আছে আপনারা চাইলে ওখান থেকে সেট করতে পারেন। এই জন্য আপনারা জাস্ট সেট আপ ডিফল্ট এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন যে রিংটোন সেট সাকসেসফুলি। তো বেশ আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পারছেন। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। খোদাহাফেজ, ভালো থাকবেন। নেক্সট এরকম আরও ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন।